যেদিন তোমার হুঁশ ফিরবে সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে, কারণ সেদিন তুমি বুঝবে আমি কিভাবে প্রতিটি দিন তোমার জন্য জ্বলে পুড়ে নিঃশব্দে কেটেছি। বুঝবে ভালোবাসা শুধু মুখে বলা নয়, প্রতিটি নিঃশ্বাসে যাকে ধারণ করা যায়। আমি ছিলাম, আছি এবং হয়তো চিরকাল থাকতাম যদি তুমি একটুখানি ফিরে থাকাতে। তুমি ভুলে গিয়েছিলে আমি মানুষ, অনুভব আছে, কষ্ট হয়, ভেঙে পড়ি। আমি শক্ত ছিলাম কারণ তোমাকে ভাঙতে দিতে চাইনি, কিন্তু একসময় শক্ত মানুষও ক্লান্ত হয়ে যায়। আর যখন আমি চুপচাপ সরে গেলাম, সেটাই ছিল আমার সবচেয়ে বড় চিৎকার। হয়তো এখন তুমি হাসছ, নিজের পথ চলছ, কিন্তু একদিন হঠাৎ কোনো নিঃসঙ্গ সন্ধ্যায় স্মৃতির ঝাপটায় যখন বুকটা হাহাকার করবে, তখন বুঝবে কারা সত্যি আপন ছিল। একদিন সত্যি তোমার হুঁশ ফিরবে, হঠাৎ করে, কোনো সতর্কতা ছাড়াই। যেদিন চারপাশের সব শব্দ থেমে যাবে, হাসি শুকিয়ে আসবে ঠোঁটে, আর বুকের ভেতরটা অকারণে ভারী লাগবে, সেদিন তুমি বুঝবে আমি চলে যাইনি, আমি ধীরে ধীরে নিভে গিয়েছিলাম। আমি প্রতিদিন তোমার জন্য পড়েছি, এমনভাবে যে নিজের ছাইও তুলে রাখতে পারিনি। আমার সকাল শুরু হতো তোমার চিন্তায়, রাত শেষ হতো তোমার নীরবতায়। আমি নিজের কষ্টগুলোকে নাম দিইনি কখনো, কারণ তোমার কষ্টের পাশে আমার কষ্টগুলোকে আমি তুচ্ছ ভাবতাম। তুমি হয়তো বুঝতেই পারোনি ভালোবাসা বলতে আমি কি বুঝতাম। তোমার প্রতিটা অবহেলা আমি নিজের ভুল ভেবে নিয়েছি, তোমার প্রতিটা দূরত্ব আমি নিজের আরও কাছে আসা ভেবে সহ্য করেছি, কারণ ভালোবাসলে মানুষ নিজেকে ছোট করতেও ভয় পায় না। আমি যখন চুপ ছিলাম তা কোনো অভিমান ছিল না, ওটা ছিল ভেতরে ভেতরে ভেঙে যাওয়ার শব্দ। আমি শক্ত ছিলাম, তোমাকে ভাঙতে চাইনি। আমার চোখের পানি শুকিয়ে গিয়েছিল, কিন্তু বুকের ভেতরের কান্না প্রতিদিন আরও বেশি শব্দ করত। একসময় বুঝে গিয়েছিলাম সব অপেক্ষারই একটা শেষ থাকে, সব মানুষ ফিরে তাকায় না, আর সব ভালোবাসার মর্যাদা মেলে না। তাই আমি বিদ্রোহ করিনি, চিৎকার করিনি, শুধু নীরবে সরে গিয়েছিলাম, কারণ আমার ক্লান্ত আত্মার সেটাই ছিল শেষ আর্তনাদ। আজ তুমি হয়তো আমাকে ছাড়া ভালো আছো, নতুন মানুষ, নতুন গল্প, নতুন হাসি। কিন্তু বিশ্বাস করো, কিছু শূন্যতা এমন হয় যেখানে নতুন কেউ ঠকতে পারে না। সেই জায়গাটার নাম, যে মানুষটা সব দিয়েও কিছু চায়নি। একদিন কোনো এক নিঃসঙ্গ সন্ধ্যায় যখন চারপাশে কেউ থাকবে